হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম রান্নাঘর থেকে। এরপর দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল গাছ। তারপর পিপিকে গুড মর্নিং বলতে গেলাম, পিপি ঘুম থেকে উঠলো। তারপর আমরা বৌদি তারা সবাই মিলে একটু গল্প করলাম। বৌদির জন্য একটা নতুন মোবাইল আনলো, তো সেটা দেখলাম আমরা সকলে মিলে। এরপর দেখতে পাচ্ছ এখানে বাবা আর মেয়ের মধ্যে সারাক্ষণ খুনসুটি লেগেই আছে। বাবা বলছে ব্রাশ করতে, মেয়ে বলছে ব্রাশ করবে না, এই চলছে তাদের মধ্যে। তারপর পিপি বললো একটু ডান্স করবে, আমরা বললাম ঠিক আছে ডান্স করো। আমরা সকলে মিলে ডান্সটা দেখলাম, খুবই সুন্দর করে পিপি ডান্স করলো। তারপর আমি চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। অনেক দিন পরে বাড়ি যাচ্ছিলাম, মনে তো খুবই আনন্দ, কখন বাড়ি যাব। এরপর বলতে না বলতে চলে এলাম আমাদের গ্রামের রাস্তায়। চারিদিকটা দেখতে পাচ্ছ খুবই প্রকৃতির দৃশ্য, সবুজে শস্য শ্যামলে ঘেরা। এরপর বিকালে বাড়িতে এসে বোনসহ একটু ঘুরতে বেরোলাম। তারপর বাড়িতে পুজো ছিল, শনি পুজো, তো ওর সঙ্গে বেলপাতা তুলতে গেলাম। আর এদিকে দেখছো রাজহাঁসটা খুব সুন্দরভাবে পেখম মেলে আছে। তারপর আমরা বেলপাতা তুলতে গেলাম, বেলপাতাটা পড়ে গেল পুকুরের মধ্যে। আমরা অনেক কষ্ট করে দুনো বোন চেষ্টা করে বেলপাতাটা তুললাম। ফাইনালি বেলপাতাটাও তুলতে পারলাম। এরপর গেলাম দোকান থেকে সুজি ময়দা কিনে নিলাম পুজোর জন্য। এরপর আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে একটা দুর্গাবাড়ির মণ্ডপ দেখলাম। এরপর গেলাম আমার বান্ধবী একজনের বাড়িতে, বান্ধবী ছেলে হয়েছে, তো ওকে কংগ্রেচুলেশন জানার জন্য। এরপর আমরা ফুল তুলতে গেলাম, পুজোর জন্য ফুল তুলে বাড়ি আসছিলাম। বাড়ি আসার পথে আবার রাস্তাতে দেখলাম আমাদের ছোটো ভাই বোনগুলো খেলাখেলি করছে, ওদের খেলাও একটু দেখে নিলাম খুব সুন্দর করে। তারপর সন্ধে হতে না হতেই আমার বোন এখানে পুজো দেওয়া স্টার্ট করেছে। তারপর ও খুব সুন্দর করে গুছিয়ে পুজো দিচ্ছে। প্রত্যেক শনিবারে শনি পুজো দেওয়াটা বাড়ির মধ্যে খুবই ভালো, এতে বাড়ির মঙ্গল হয়, সকলের খুব ভালো হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পুজো দিচ্ছে, তোমরাও বাড়িতে দেবে। তারপর পুজো শেষ করে আমরা চা খেলাম। ঠিক আছে গাইস, টাটা, বাই বাই।